পাতা দিয়ে দেবেন। চলো সরো, সেদ্ধ সেদ্ধ। আচ্ছা ঠিক আছে, নিয়ে দেখেন সামনে আপনাকে এটা। হ্যাঁ, এখানে নাম দিতে হবে নাকি? চাচ্ছি তাহলে সব করে দিন। হ্যাঁ বল, বাড়ি আসেনি তো কেন? ও গাড়ি তো এখনো দিয়ে আসেনি। আমি কালকেই তো চলে এসেছি দুপুরবেলাতে। আচ্ছা ঠিক আছে, আমার তো গাড়িটা চাইছিল দিয়ে আসতে বলে তো পালিটা নাই আতরটা কোথায় যাবে গাড়ি নিয়ে, তাই বললো। কি জানি বলছে গাড়িটা কোথায় যাবো, তাই বললো। তাই তা তো শুধালাম না। যেরকম করে বিরিয়ানি বানাচ্ছে। হ্যাঁ ওই যেতে পাবি, বাস স্ট্যান্ডে পাবি। চলো রেজিনগর। আচ্ছা ঠিক আছে তাহলে। ঠিক আছে। বলছে ও রেজিনগর থেকে চলে এসেছে, বিকনগরে ঢুকছে। হ্যাঁ বাড়ি এসছি ও। হ্যাঁ আর যাবো তো।
হ্যাঁ সকালে যাবো। হ্যাঁ হ্যাঁ ওই 9টা 9:30 পেঁয়াজ দেখেই যাতে এই মার্কেট যাতে যাই সেখানে যাবো। এটা আমার কনসেপ্ট বুঝতে দেখি কি হয়। যাচ্ছি সব তলাই দিতে না আচ্ছা ঠিক আছে তুমি দেখো কালি যদি কাগজ কাম পাঠিয়ে দাও। তো হলুদ হয় নাই তুই হ্যাঁ ঘি না দিলে হবে এটাই তো মাল। আর দুটো রাজ বাবুর্চিতে আলু কাটা হবে না। অন্যদিন আলু ছিল না আর আজকে আলু ছিটতে হবে। এই দিন আলু ছিল না এই দিন তো হবে আলু ছিল না তুমি। যাও কে আমার কই বলেছে আমার কথা বলেছে বাজার আমি করি আমি করে সবজি বাজার একবার নিয়ে চলে আসবে সন্ধ্যাকাল নিয়ে চলে এসো সেই তো মার্কেট করে আনতেই হবে গেলে আমার টাকাও দিল না বুঝলাম। ওটা ওগুলো কত করে খোলা থাকে খালি ঘিটা ভরে দাও ঘিটা কি করবে না রং রং দিলেন না রং দিয়ে দিচ্ছি দাও দাও ছেড়ে দিন ওটা। আলু করে দিলে ঠিক আছে ব্যাস পানিটা এগুলো দিবেন হ্যাঁ না আটা লাও সাইড দিয়ে লাগা ফোন করছে ফোনে তোর বিল যদি বলে কখন থেকে ফোন করছে কে আর তুই যে করে মা কেউ যদি ফোন করতে পারে না তখন আসি আমরা তোমার ফোন সাইন করে রেখে দিবি না এইটুকু এসে চাবিটা নেবো 1000 টাকা ঘুমুচ্ছি তো ঘুরছে না আমার বাড়িতে হ্যাঁ ওরা পরে উঠে দিয়ে মনে লাগছে ওখানে পরিষ্কার লাগছে ভাতটা বেশি গেল